আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিলের অফার নিয়ে আপনাদের সামনে। যাদের বাজেট 57,000 টাকা ফিক্সড একটা বাজেট করেছেন, কোনোভাবে বাজেট বাড়াতে পারছেন না, এবং প্রসেসর হিসেবে থাকবে অবশ্যই Ryzen 7 5700 এই প্রসেসরটা, স্টিলিজেন একটা মাদারবোর্ড থাকবে, 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর থাকবে, ভালো ভালো কিছু কম্পোনেন্ট থাকবে 16 জিবি র্যাম দিয়ে, এবং গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন। গেমিংয়ের পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, গুছিয়ে সুন্দর একটা পিসি বিল করতে যাচ্ছেন, তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হবে। আর আমি আপনাদের সবার চাহিদার কথা চিন্তা করে খুব সুন্দর করে গুছিয়ে AMD Ryzen 7 5700 এই প্রসেসর দিয়ে একটা অফার নিয়ে আসছি মাত্র 57,000 টাকা দিয়ে, এবং খুব দারুণ দারুণ কিছু কম্পোনেন্ট দিয়ে। নিশ্চয়ই কম্পোনেন্টগুলো আপনাদের খুব পছন্দ হবে, ভালো লাগবে। আর যাদের এই ভিডিওটা ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যে কম্পোনেন্টগুলো পছন্দ হবে সব কিছু মিলে এই পিসিটা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে পিসিটা নিতে পারবেন। বন্ধুরা, আজকে টোল অফারটা সাজিয়েছি 57,000 টাকা দিয়ে AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা, এই পিসিগুলো আমি রেখেছি। 8 কোর 16 থ্রেড 20 MB ক্যাশমির রেডিমেড গ্রাফিক্স এই প্রসেসর রেডি করা আছে। আনঅফিসিয়াল একটা প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি, যেহেতু অলওয়েজ বলে থাকে যে প্রসেসর কখনই নকল হয় না। অফিসিয়াল আনঅফিসিয়াল বুথ প্রসেসরে 3 ওয়ারেন্টি পাবেন, অরিজিনাল হবে। যেহেতু অফিসিয়ালের সাথে আনঅফিসিয়ালের দামের ব্যবধানটা অনেকটাই বেশি, এই জন্য আপনারা আনঅফিসিয়াল দিয়ে একটা পিসি বিল করতে পারেন, অনেক টাকা আপনার পকেটে বেঁচে যাবে। সেই টাকা দিয়ে বাড়তে একটা ডিভাইস নিতে পারবেন, পিসির পারফরমেন্সটা অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে আমি AMD Ryzen 7 5700 একটা প্রসেসর দিয়ে অফারটা নিয়ে আসছি, খুব ভালো একটা প্রাইসিং করে মাত্র 16,500 টাকা মূল্য ধরে। এই অফারে AMD Ryzen 7 5700 এই প্রসেসরটা ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি, সবাই খুবই পছন্দ করেন এই মাদারবোর্ডটা, আর স্ক্রিনে দেখে আপনারা খুবই খুশি হবেন। ASRock-এর স্টিলিজেনের একটা মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। ASRock-এর B450M স্টিলিজেন এই মডেলের মাইকিউরিসের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। 2টা M.2 স্লট, 4টা RAM স্লট, HDMI এবং DP পোর্ট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। সাথে 370 পেয়ে যাবেন, অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। এবং আগের তুলনায় এই মাদারবোর্ডের দামটা কিছুটা বেড়েছে। আপনারা হয়তো ভিডিও নিচে ডেসক্রিপশনে এই প্রাইসটা থেকে একটু মন খারাপ করবেন, বাট মন খারাপ করবেন না, যেহেতু প্রোডাক্টটা ইম্পোর্ট করতে হয়, ইম্পোর্ট কস্ট অনেক সময় বেশি হয়ে যায়, এই জন্য কিছুটা দাম হয়তো বেড়েছে, মন খারাপ করবেন না। আবার দাম কমে গেলে আমরা কমিয়ে অফার দিব। আপাতত স্টিলিজেনের B450 এই মাদারবোর্ডের অফারটা নিয়ে আসছি, ভালো একটা পছন্দ হবে। AMD Ryzen 7 5700 এই প্রসেসরের সাথে মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার 2টা র্যাম দিয়েছে। আপনাদের ইউজারদের পছন্দের শীর্ষে থাকে সবসময় এই র্যামটা, কিংস্টনের ফিউরি বিস্টের 822 16 জিবি 32 মেগাহার্টসের 2টা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। ব্ল্যাক হিটসিং সহ র্যাম 2টা রেডি করা আছে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, পারফরমেন্স অনেক ভালো, কমপ্লেন খুবই কম, আর বাজেটও কম। সব কিছু চিন্তা করে কিংস্টনের ফিউরি বিস্টের 822 16 জিবি 32 মেগাহার্টসের 2টা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। র্যামের পাশাপাশি খুব দারুণ একটা NVMe দিয়েছি। ইদানে আমি প্রচুর পিসি বিল করছি এই NVMe দিয়ে, যেহেতু খুব ভালো রিড স্পিড থাকে NVMe-তে, এই জন্য আপনাদের জন্য এই অফারে NVMe-টা পছন্দ করেছি। HP-র EX 900 প্লাস এই মডেলে 512 জিবি একটা NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা NVMe-তে 3300 এবং 2700 রিডের স্পিড পেয়ে যাবেন। আগের EX 900 এই মডেলটাতে অনেকটাই রিডের স্পিড কম ছিল, যেহেতু এই মডেলটাতে রিডের স্পিড বেশি পাবেন। দামের ব্যবধানটা হয়তো 100 200 300 টাকা হবে, বাট পারফরমেন্স অনেক ভালো হবে। 320 হবে, গ্লোবাল ওয়েসের NVMe হবে। HP-র 512 EX 900 প্লাস এই NVMe দিয়ে পুরো অফারটা আজকে সাজিয়েছি। NVMe-র পাশাপাশি আমি অলওয়েজ আমার ভিডিওতে বলে থাকি যে আপনারা একটা পিসি বিল করতে হলে অবশ্যই পাওয়ার সাপ্লাইয়ের দিকে নজর দিবেন, কারণ পুরো পিসির পারফরমেন্সটা এই পাওয়ার সাপ্লাইয়ের উপর অনেকটাই নির্ভর করে, যেহেতু ও পাওয়ার সাপ্লাই দেয় পুরো পিসিটাতে। এই জন্য পাওয়ার সাপ্লাই ভালো নেবেন। আমি প্রয়োজন মতো একটা ভালো পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। গিগাবাইট ব্র্যান্ডের গিগাবাইটের P450B এই মডেলের 450 ওয়াটের 80+ ব্রোঞ্জ সাইডে একটা পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা পাওয়ার সাপ্লাই হবে, পারফরমেন্স অনেক ভালো, বাজেট কম, সব কিছু চিন্তা করে গিগাবাইটের P450B 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই আজকে এই পিসিগুলো আমি ইনক্লুড করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা মনিটর দিয়েছি। এই মনিটর দিয়ে আমি ইদানিং অনেক পিসি দিচ্ছি ইউজারদেরকে, ইউজাররাও পছন্দ করে, কোয়েরি করে। AOC ব্র্যান্ডের AOC-র 22B2 কি এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর দিয়ে এই অফারটা সাজিয়েছি। IPS প্যানেলের মনিটর হবে, 75 হার্জ HDMI এবং BGA পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে, এবং 10.5 থেকে 11,000 টাকার মধ্যে আপনার এই মনিটরটা পেয়ে যাবেন। এবং সুন্দর একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর হবে, অফিসিয়াল একটা মনিটর হবে। চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি গেমডেস ব্র্যান্ডের, গেমডেসের Aura GC1 এই মডেলের মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছে। সাইডে ফুল টেম্পার গ্লাস, সামনে ম্যাশ, সামনে পিছনে 4টা ARGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং 57 সিজি দিয়ে যারা পিসি বিল করেন এই কম্পিউটার কেসটা নিতে পারেন, এটা দারুণ একটা কম্পিউটার কেস হবে, ভালো একটা পছন্দ হবে। আর Aura GC1 ম্যাশ ব্ল্যাক এই কম্পিউটার কেসটা এই পিসিগুলো আমি রেখেছি। খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, CAM 900 IMS-এর কিবোর্ড মাউসের একটা কম্বো সেট দিয়েছি, খুব ভালো একটা গেমিং কম্বো সেট হবে, 1 ইয়ার ওয়ারেন্টি আপনারা এই কম্বো সেটে পেয়ে যাবেন। 57,000 টাকা যাদের বাজেট
AMD Ryzen 7 5700G এই প্রসেসর পিসি বিল করতে চান ফুল একটা পিসি বিল মনিটর সহ, তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, অনেক ইনফরমেশন এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন, অনেক উপকৃত হবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করে এই পিসিটা নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে আসে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটে 4, সুভাষ সার্কেট, আইসি ভবন, নীলফামারী, ঢাকা। যারা আমাদের ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি এই দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন, এখনও চ্যানেল দুইটা সাবস্ক্রাইব করে নেয়, অবশ্যই আমাদের চ্যানেল দুইটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অনেক নতুন নতুন ইনফরমেশন এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।